তো হেই গাইস, আজকে ভাবলাম একটু চিকেন রান্না করব। তো সেই অনুযায়ী আলু ভেজে ফেলেছি আর 3টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি তেলে। দেখো পেঁয়াজটাও নরম হয়ে গেছে। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর টমেটো আর তেজপাতা দিতে আমি ভুলে গেছিলাম, তো এটা পরে অ্যাড করেছি। তারপর সমস্ত রুটিন মশলাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু একদম ঘরোয়া স্টাইলের চিকেন করছি, তাই একদম সিম্পল মশলা যেগুলো হয় ওগুলোই অ্যাড করব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর মাংসটাও অ্যাড করে দেবো আমি। আমার মাঝে মধ্যেই চিকেনের পাতলা ঝোলটা খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যেই বানিয়ে খাই আমি বাড়িতে। ব্যাস, মশলাটা আমার রেডি। আর এবার চিকেনগুলো দিয়ে দিলাম কষানোর জন্য। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আর চিকেন দিয়ে যা জল ছাড়বে তাতেই চিকেনটা সেদ্ধ হবে। এই দেখো, চিকেন দিয়ে অনেকটাই জল ছেড়েছে। আর দেখতেও কত সুন্দর লাগছে না কালারটা। তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো একটু সাথে সাথে লাইকটাও করে দিও আর সাবস্ক্রাইবটাও করে দিও। এই দেখো আমার মাংস রেডি। আর এটা হচ্ছে মাংসের ফাইনাল লুক। আজকের মতন ভিডিও